হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো আজ একটা ছোট রাইডে যাব, বাড়িতে বোর হচ্ছিলাম বলে। তো আজ আমার আরেকটা বন্ধু আজকে আমার সাথে যাবে, আকাশ। সেও আজ আমার বাড়িতে এসছে। তো আকাশ আয় একটু হ্যালো, হাই করে দে। তো আজ আমরা দুজন মিলে যাবো একটা ছোট রাইডে। তো আপনারা দেখুন সেই ভিডিওটা কেমন লাগে, আর দেখার পর অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে আর আমরা কি কি ইমপ্রুভ করতে পারি পরবর্তীকালে। তো থ্যাংক ইউ অ্যান্ড এনজয় দ্য ভিডিও। এই বাসটা দেখছো গাইস, এটা আসছে ক্যালকাটা ইউনিভার্সিটি দিয়ে। দেখো আমাদের পেছনে গোজার জন্য খুব তাড়া আছে, বাসটা খুব তাড়াতাড়ি আমাদের পেছনে ঢুকবে। আর আমরা হোপ করছি যে এই বাসটা দিয়ে আমরা কিছু শিখতে পারবো পরবর্তীকালে। এই দেখুন বাস। ও কাকা, কি করছো? এই দেখো কাকা রাস্তায় জল দিচ্ছে। ভিডিওটা একটু নয়েজ আসতে পারে, একটু মানিয়ে নিও। খুব বাজেভাবে একটা ওভারটেক করলো। ফিরে যাচ্ছি, গাড়িটা বুঝতে পারছি না দাবিটা কি কাকু। এটা ওই লোকই যারা হিরো হন্ডায় মেয়ে নিয়ে ঘুরে বেড়ায়, আর আমরা বুলেটে কিছু নিয়ে করতে পারি না। দেখুন এই দেখুন এই দেখুন এই দেখুন, তাই জন্য ভাবলাম একটু রাস্তাঘাটে একটু ঘুরে দেখি। আয় হ্যাঁ, এই দেখো এই দেখো, গাড়ি ঘুরিয়ে দিতে পারলেই হলো, হ্যাঁ কোনো লজিক নেই। এই দেখো এই দেখো এই দেখো। মাঝে রাস্তায় অর্ধেক টার্ন নিয়ে হাত দেখায়, সেখান থেকে রাস্তাঘাটে পারাপার। খুব ভালো মানুষ। এই দেখো, দেখো একবার টাকা লজিক নেই রে, কোনো লজিক। লুচ্ছে নেয় লুচ্ছে নেয় ভাই, লুচ্ছে নেয়। ভাই তাহলে তোমরা কি কেএফসির নতুন বিরিয়ানি ট্রাই করেছো? হ্যাঁ, কেএফসির বিরিয়ানি? হ্যাঁ, নতুন বিরিয়ানি। ও বাবা, বেহালায় আউট খুলছে নাকি? আউটের জন্য মনে হয় কেএফসি বিরিয়ানি বানাতে স্টার্ট করে দিয়েছে। ধুলো রাস্তা, রাস্তা না বস্তি, রাস্তাঘাটে যা ধুলো, মানে কিছু বলার নেই। সেখানে পারছে খুঁড়ে দিচ্ছে। ওয়েলকাম টু ন্যাচারাল পাউডার। হা হা, মুখে গেলে কত, ওরে বাপরে বাপ। ये लाल इश्क ये मलाल इश्क ये ऐब इश्क। রাস্তাটায় দেখে মনে হচ্ছে কেউ যেন বিমল ছড়িয়ে দিয়েছে। বিমল বলো জুবা কেসরি। আয় হায় হায়।
তো আজকে কি গরম লাগছে? খুব খুব। কেমন লাগছে বেরিয়ে? শেকের রুটি। এত তাড়াতাড়ি গরম পড়ে যাবে এক্সপেক্ট করা যায়নি। যেন মনে হচ্ছে মে জুন মাস চলে এসছে মাস। আরও যত দিন যাবে তত আরও খারাপের দিকে যাবে। দেখুন পুলিশরা উপরে করছে। আমাদের বাড়ি ফিরে কাকু যেখান সেখান দিয়ে একটা লজিক নেই, চলে যাওয়া চলে গেলি লজিকলেস। মানে বয়স হয়েছে যে একটু শুধরে যায়, আসতে বাইক চালায় সেটা না, যেখান সেখান দিয়ে পারবে ঢুকে যাবে। না মাথায় হেলমেট না কিছু। তো বন্ধুরা, আমরা এক্ষুনি রাইড থেকে ফিরলাম। তো খুবই টায়ার্ড লাগছে। বেসিক্যালি বাইরে এত রোদ, মানে টেকা যাবে না। তো ভিডিওটা এখনই এন্ড করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে জানিও, এবং লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্টটা অবশ্যই করো, কারণ কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আমার কোথায় কি ইমপ্রুভমেন্ট দরকার। থ্যাংক ইউ। তো আবার দেখা হবে এরকম কোনো একটা ভিডিও। টাটা।